আবার পার্থ তৈরি ধারণ করবে না, দোহাই তোমরা এখান থেকে সরে যাও। এইভাবে মাঝি পাড়াচ্ছেন চলেছে। পার্থ পার্থ, এই নাও, আমি তোমার জন্য নতুন একটা গরুর চামড়া থেকে বাটি তৈরি করলাম। একবারই নতুন চামড়ার বাটি তোমার সবাই লেগেছে। এবার তৈরি গায়ে মন্থন করো, আর না হয় আমায় আজ্ঞা করো, আমি মন্থন করে দিচ্ছি। অর্জুনের মাথায় যেন বজ্রাঘাত। সর্বনাশ! সেই অর্জুন সর্বদাই সোনার পাত্রে তৈল ধারণ করে সেই অর্জুনের জন্য হাজির চামড়ার বাটিতে করে তৈল এসেছে। হে কৃষ্ণ, একবার দেখে যাও, তোমার আদরের অর্জুনকে বিপদে পড়েছে। চামড়ার বাটি করে তৈল এসে পার্থ, কি ভাবছো, কি চিন্তা করছো? নতুন চামড়া তোমার সবাই লেগেছে, নাও গায়ে মন্থন করো, না হয় আমার একটা দাও, আমি গায়ে মন্থন করে দিচ্ছি। অর্জুন নিরুপায় হয়ে কি করল, কিছু বলতেও পারছে না। নিরুপায় হয়ে অর্জুন বাঁ হাতে কনিষ্ঠান তৈল বর্ষ করে মস্তকে ধারণ করল। চলো, কোথায় স্নান করতে হবে, চলো। চামড়ার পাত্রের তৈল যখন বর্ষ করেছি, স্নান না করে তার উপায় নেই। চলো, কোথায় যেতে হবে স্নান করতে? আমি না দৈনন্দিন মা গঙ্গার করে স্নান করবি। এসো, আজ তুমিও গঙ্গার করে স্নান করবি। এসো, এসে পারতো আমার সঙ্গে। আগে আমি কৃষ্ণ নাম করি, আর অর্জুন কৃষ্ণ বলে কাঁদে নয়ন করে ভাসে। রাম রাম হরে এদিকে মা মকর বাহিনী গঙ্গা পাপ ভরে গঙ্গা দৈনন্দিন পরমেশ্বর দাসে সঙ্গ করলেন। তাই মহানন্দে ঢেউ তুলে চলেছে। গাছ যেখানে স্নান করে সেই পুকুরে চলেছে, মহানন্দে ঢেউ তুলে চলেছে। পাপ হরিণী গঙ্গা Oh
কৃষ্ণ কৃষ্ণ বলি, আর কৃষ্ণ বলি কাঁদে অর্জুন নয়ন জলে ভাসে। অর্জুন বলরাম ভাবছে, হে কৃষ্ণ, তবে একটা লঙ্ঘন করতে পারি না বলে আজ দেখো আমি কি বিপদে পড়েছি। এসো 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 আমার সঙ্গে এসো, আজ মা গঙ্গা স্নান করবে। ওখানে যাও, ওখানে গেলে মা গঙ্গাকে দেখতে পাবে। অদূর হতে মাথা উঁচু করে দেখছে, একই সামান্য একটি নরোত্তমা চতুর্দিকে আবর্জনা, কি যেন একটা পচা দুর্গন্ধ ভেসে আসছে। হে কৃষ্ণ, যে অর্জুন তোমার সর্বদা আতর গোলাপ জলে স্নান করে, আজ সে দেখো সেই অর্জুন এক নরোত্তমায় স্নান করতে এসেছে। তবে বক্ষ লঙ্ঘন করিতে পারি না বলে আজ কি বিপদে পড়েছি। দেরি করছে কেন? যাও, সেবার সময় হইল, যাও, ওখানে গেলে মা গঙ্গাকে দেখতে পাবো। অর্জুন কি করলে? আরো এক পা দু পা আগিয়ে গেল, মাথা চারক দিয়ে রেখেছি। ছোট্ট লোককে নরোত্তমা জলের কালা পচা কৃষ্ণ, আজ এই পচা নরোত্তমায় আমি স্নান করতে এসেছি। যেই অর্জুন তোমার সর্বদা আতর গোলাপ জলে স্নান করি, আজ সেই অর্জুন পচা নোংরা জলে স্নান করতে এসেছে। পার্থ, দেরি করছে কেন? যাও না, গেলেই তো মা গঙ্গা দেখতে পাবে। অর্জুন ধীরে ধীরে গিয়ে কাছে গিয়ে দেখছি, ছোট্ট একটি নরোত্তমা, তার মধ্যে রয়েছে চামড়া ভেজা জলের রং কালা পচা দুর্গন্ধ। হে কৃষ্ণ, একেবারে দেখে যাও, কেমন বিপদে ফেললে আমার। কি ভাবছো? এত দেরি করছো কেন? যাও না, ওখানে গেলে মা গঙ্গা দেখতে পাবে। অর্জুন নির্দয় হয়ে দু হাতে চামড়াগুলো সরিয়ে দিল। চামড়ার কীটগুলো জলের মধ্যে কিলবিল করে ছুটে বেড়াচ্ছে। জলের কালা পচা দুর্গন্ধ। কৃষ্ণ, কি বিপদে ফেললে আমার, দেখে যাও, তোমার আদরের অর্জুন কি বিপদে পড়েছে। পার্থ, আবার দাঁড়িয়ে রইলে? যাও না, আমি বলছি ওখানে গেলে মা গঙ্গাকে দেখতে পাবে। আমি রোজই গঙ্গার সঙ্গে সাক্ষাৎ করি। অর্জুন মনে মনে ভাবছি, তুমি যখন বর্ষ করছো, স্নানটা করতে পাইনি, আর এই বছরে বাক্য না শুনলে আমার কৃষ্ণ ক্ষুণ্ণ হবে। তাই কি করি? চক্ষু বন্ধ করে নাসিকা বন্ধ করে অর্জুন কি করলে? ওই ছোট্ট নরোত্তমায় ঝাঁপিয়ে পড়ছে। জলের ভিতরে অর্জুন দেখছে, বাহিনী গঙ্গা, পাপ হরিণী গঙ্গা। তুমি এই পচা চামড়া ভিজা জলে কেন পড়ে আছো মা? এই পৃথিবীর মাঝে কত নদী, নালা, সাগর, সমুদ্র থাকবে, কেন কেন তুমি পচা চামড়া জলে পড়ে আছো? নীরব জননী কথা বলছো না,
কি মা তোমার নয়ন দিয়ে অশ্রু ঝরছে কেন? বলো মা, বলো কেন? ও বুঝতে পেরেছি মা, বুঝতে পেরেছি। আমি যেমন কৃষ্ণ ভাগ্য লঙ্ঘন করিতে পারিনি বলে পচা চামড়া ভিজা জলে স্নান করতে এসেছি। আর তুমি বলো তো মা, এমন কার ভাগ্য লঙ্ঘন করতে পারোনি যার জন্য পচা চামড়া ভিজা জলে আসে মা? তবু কথা বলছো না, নীরব হয়ে দাঁড়িয়ে রয়েছে, অশ্রু ঝরছে নয়নে। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি মা, তোমার এই অরহণ সন্তান আজ নোংরা চলে স্নান করে এসেছে বলে তাই তুমি অবতীর্ণ হয়ে তোমার সন্তানকে পবিত্র করতে চাও, তাই না মা? তাই তুমি হয়ে থাকে। নাও নাও মা, আমি তোমার উপরে ঝাঁপিয়ে পড়ছি। আমার তাপিত হৃদয়কে শীতল করো মা গঙ্গা। আমায় স্পর্শ করিবি না অর্জুন, ওরে পাপী অর্জুন, সরে যা, সরে যা আমার সর্বগতে সরে যা, তুই আমায় স্পর্শ করিবি না। মা এমন কি পাপ করেছি মা, তাই আমায় প্রত্যাখ্যান করে চলে যাচ্ছ মা? বলো না মা, আমি তোমার চরণে কি পাপ করেছি মা? তুই আবার আমার কাছে আসছিস অর্জুন? ওরে মহাপাপী, তুই আমায় স্পর্শ করবি না, সরে যা, সরে যা অর্জুন, আমায় আমার সর্বগতে সরে যা। ওরে মহাপাপী অর্জুন। এমন কি পাপ করেছি? বলো বলো মা, বলো মা, এই হচ্ছে এমন কি পাপ করেছি? তোমার চরণ ধরে বলছে মা, বলো আমি এমন কি পাপ করেছি? কি পাপ করেছিস শুনবি? তবে শোন অর্জুন, তুই আবার পরম বৈষ্ণব এই দাসকে করেছি ঘৃণায়, অবজ্ঞায়, অবহেলা। ওরে বৈষ্ণব চরণের অপরাধী, সরে যা, সরে যা আমার সর্বগতে সরে যায় অর্জুন। চিনতে পারিনি মা, আমার ভুল হয়েছে। আমার যদি ভুল হয়ে থাকে আমায় ক্ষমা করে দাও মা। আজ আমি এই পচা চামড়া ভিজার জলে কেন এসেছি জানো? তবে শোন অনন্ত কোটি জীব আমার কুলে স্নান করে মল মূত্র ত্যাগ করে আমায় অপবিত্র করে চলে যায়, তারা পাপ থেকে মুক্তি হয়ে যায়। ওই অনন্ত কোটি জীবের পাপের ভার আমি সহ্য করতে পারছি না অর্জুন। তাই অনন্ত কোটি জীবের পাপের ভার থেকে মুক্তি হতে আমি আসি পরম বৈষ্ণব সঙ্গ করতে। পরম বৈষ্ণব যারা পরশমণি, তারা যেমন পরশমণির পরশে লোহাসুরা হয়ে যায়, আজ পরম বৈষ্ণবের পরশ পেলে অনন্ত কোটি জন্মের পাপ মুক্তি হয়ে যায়। ওই অনন্ত কোটি জীবের পাপ থেকে মুক্তি হতে আমি বৈষ্ণব সঙ্গ করতে আসি। আর সেই
বলেছিস তুই অমুকটা কিনা অমুক শরীরে শরীরে চোর বসতে শরীরের অপরাধী তুই আরো পাপ করেছি অর্জুন আর কি পাপ করেছিস শুনলি পরম বৈষ্ণব তিল মাত্র এক বিন্দু জল গোবিন্দের চরণে নিবেদন না করে তিনি জল স্পর্শ করেন না আর কৃষ্ণকে পেয়ে তুই করে রেখেছি রথের সারথি কোনদিন তাকে ভগবান গেলে প্রণাম করলি না কোনদিন তাকে ভগবান গেলে জানলি না জীবন তাকে সদা রূপে রথের সারথি রূপে ছিললি কোনদিন ভেবে দেখেছি যেদিন তোর দেহরাত ভেঙে যাবে সেদিন তোর দেহরাতের সারথি হবে ওই কৃষ্ণ কৃষ্ণ বলে তোর গীতা ওই পরম বৈষ্ণব আমার বুকে ওই পরম বৈষ্ণব ছাড়া অনন্ত কোটি দিনের পাপের ভার আমি সহ্য করতে পারছি না আমার এই পরম বৈষ্ণব দাসকে মা আমি দাসকে চিনতে পারিনি আমার ভুল হয়েছে মা আমায় ক্ষমা করে ক্ষমা যদি তোকে চাইতে হয় ওই পরম বৈষ্ণব রাশির চরণ ধরে ক্ষমা দিয়ে ওই পরম বৈষ্ণব দাস যদি ক্ষমা করে তবে তোর মুক্তি তাছাড়া তোর মুক্তি নেই তুই বৈষ্ণব চরণের অপরাধী আমি তোমাকে চিনতে পারিনি আমার ভুল হয়েছে আমায় ক্ষমা করে আমায় ক্ষমা কি হয়েছে পার্থ কেন আমার করে আমার চরণ ধরে কাঁদছ পার্থ মা গঙ্গায় আমায় স্পর্শ করিলে প্রত্যাখ্যান করেছে মা গঙ্গা বলেছে তোমার চরণ দিলে আমার মুক্তি নেই আজ মা গঙ্গা আমায় প্রত্যাখ্যান করেছে এও বলেছে ওই শোনো মা গঙ্গার কথা মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভোজে আর সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ভোজে তুই কৃষ্ণকে পেয়েও কোনদিন তাকে